جامی ایک کیا تو گرہ کھلتے بارو اللہ کو اس چھیری دیسی جا کہ جو دن دھور بور وہی دن کونو سوجو کونو سوجو ایتنو سب سمائے گائر جور سب جگہ دیکھاتے بارو ملکل موتر سامنے گائر جور چلے کہا افن کے تمہارا افن کے تمہارا چھلے چھلے سب چاہیتے بارو بار میاں بار دوست لکھتا کر کس کیوں دے سازدہ بینکت تیکا مائیر بیا دیسو اے میں حسر مائدہ نے تمہارا بیرو دی تمہاری ستریا پو ماں پر نہ کھاویا کستہ تولے بویا بادن کھوائی سو اے بہت تمہارا بیرو دی حسر مائدہ نے آمی بول چھنا قرآن بول چھا اللہ قرآن بول چھا یوم لا تملکو نفس لی نفس سی آ علامہ کرام حسین حشر میدان قائم ہولے ایک اتا اور ایک اتار بیرودی اگن دونوں گھرن ناو امال لوکے رہی تو لے امار آفن تو امار پوری بارے کیوں نا مول تو آفن کے چینار جن نہیں تو دور بارے کوری کتھا بولا ٹھیک نگی ٹھیک ای جنو تو شب شما بولی ایک جن اللہ والا را کھولو گائر جو دکھاتے پارے نا اہم کا اسلام پسند کرے نا اسلام پسند کرے مانوتا شمتا بھدرتا نمرتا اور اگلور نامی ہول اسلام اسلام امار اسلام کار مندر ٹھل مارا شکھائے نا امار اسلام شکیے چھے شنکا لگو در کے کاسیٹین نا دالو باشا محبتے انکا لالا خلوپین عظیم شتو تار پلٹ پرمے بیدر بیدار دولے دولے اسلام قبول کرے مسلمان پلٹ پرم بڑیئے چھے پتھا بولا ٹھیک نبی ٹھیک ای جنو دامی شب شمائے بولی گائر زورے بولے کتھا نبیر کاسے لگے بیتھا سیرو دن توی تھاگ بینا بو بولے نیران زونے دیبے تورے دوزو کے راہ گونے ٹھیک نبی ٹھیک تمہار شیشور پر زوئی بولے لو کتھا ازنائی بوئی فائلو کہ ہو نہیں پارے رے تر شونے ठीक नहीं हो? ठीक। और तो लोग आसे बॉयस हुई सो हम करते हैं इसकी लाभ ना है। शिशुर परे जोई बोनीलो को तो जो ना है बॉय फाइलो के हो ना ही पारे रे तुर्शोने किंतु सुल्लिश बोसोर होइले पार कल कल जाए दोरी बेजंकार ठीक नहीं मुर्गी सुल्लिश बोसोर होइले पार कल कल जाए दोरी बेजंकार जंगो उरी बे पीसोने निरंजोने दिवे तोरे दोजो के रागुने तुम्हारे बौसो जोकन पोरबे बाटी सुंगीरे तोर बांशेर लाठी किसो किसो कमशुनी बीकाने ठीक ना बैठे बौसो जोकन पोरबे बाटी सुंगीरे तोर बांशेर लाठी किसो किसो कमशुनी बीकाने शेदी बोल कोमी बे हाथे शेदीन बोल कोमी बे हाथे पाए पेशारे ते माथा घुराए सोटो यक्खर देख बाना नौयोने निरंजोने दिवे तोरे दोजो के रागोने ताया मुने दिन अरबे चोले बोग बाशा भी नौयों जोले नबीर कोता पोरबे से दिन मोने ठीक नहीं हो एमोने दिनार बेचोले बोगबासाई बनायों जोले नवीर कोता पोरबे से दिन मोने शे दिन हाथुलिया चाई बिहरे माँ शे दिन हाथुलिया चाई बिहरे माँ जो तो किचु कोई रासोपा शे दिन हाथुलिया चाई बिहरे माँ जो तो किचु कोई रासोपा शायता हीरी को तो बात कर जीवने निरंजोने दिवे तोरे दोजो के रागोने गैर जोर है बोले कोता नोबीर का सेला के बैठा सिरु दिन तू ही तब भी ना बुबोने निरंजोने ठीक ना भी ठीक कुछ तो दे सपना दे ऐ जम ना जुबो जुबो क्या तो ना है ओ मुरब्बी बाबा रागो अनेक मुरी बेवा बारे खाने आसे हैं ज़ादेर दारी गुना पका असना नहीं अपने दर दारी पका नहीं वादा सिंचा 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 तो हम यहाँ मैं बोलिया पुलकी गो अरे कर लेगा शर पूरे बारी सदा इलंगो
মাথার গাম পায় বালাইয়া এই বিল্ডিং বানাইলাম বিদেশের বাড়িতে কষ্ট করছি গো কার জন্য ইমাম গাজ্জালের কিতাবটা বলে পাইছি গো যে তো দুই পাশে কবর দেখলাম এই জন্য আমি বলি আসলো আপনকে বন্ধু রে আমার আমার শেরপুর আব্বার গো যখন মৃত্যুর বিছানা কইরা যাইব গো সাকরাতুল বিছানা একদিন আগে আর পরে আপনারা আমার সামনে আছে না নাই ও বন্ধু রে ওই সাকরাতুল মওতের বিছানা যেই মাত্র শুয়া যাইব ওই সময় মৃত্যু ব্যক্তি একটা হিসাব টান মারে গো ওই হিসাব টান মাইরা দেখবেন মৃত্যু সরজায়ের ব্যক্তিরা যেই মাত্র দুমটা সইলা যায় গো 2007 সালে আমার দাদি যখন মরল আমি কাছের মধ্যে ছিলাম আমি দেখলাম মরার আগে ঠোঁটগুলো বেঁকা করলো জিব্বা ডালারাইলো কেমন জানি চোখ গুলো বাঁকা করলো আমি বললাম মা গো দাদি এমন করে কেন কই তুই বুঝবি না একটু পরে দেখলাম আমার দাদি ডাঙ্গা তো গেছে আমি বললাম মা দাদি যে এখন মুখের ব্যাখ্যা করে নাই কই তোর দাদি দিন পাইছে তোর দাদি দিন পাইছে হায় হায় রে ওই সময়ের কথা আর এখন ইমাম গাজ্জালির একটা কিতাবের সঙ্গে মিলাইয়া দেখলাম মৃত ব্যক্তি আপনারা জানেননি ওই মৃত ব্যক্তির যখন মৃত্যু সর্জের কাছে ছিলেন দেখবেন অনেক সময় মৃত ব্যক্তিরা মৃত্যু সর্জের ব্যক্তিরা মুখ ভেঙ্গায় জিব্বা লারায় চোখগুলো কেমন করে আবার দেখবেন ঠোঁটগুলো লারায় আবার দেখবেন কাউকে খোঁজে এগুলা জানেননি শুধু খালি কইছেন আব্বা কন্যা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আন্না হই কি করলাম কোরআন শুনে তেলাওয়াত করলাম এর বেশি আর কিছু নয় গো কিন্তু একটা দিন তো ভাবি নাই গো ওই সময় মৃত ব্যক্তির মুখের কাটিনের কারণ কি আমি বই জ্বালাইছি গো ওই সময় মৃত ব্যক্তি হিসাব টান মারে যেই সময় মালাকুল মওত পাও থেকে টিপা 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 আস্তে আস্তে করে জান্তার উরফে উড়ায় জান্তার উরফে উড়ায় ওই সময় কথা বলার সুযোগ নাই গো সামনে দাঁড়িয়ে দেখে আমার বড় ছেলে দাঁড়ানো ওই বামে দেখি আমার মাইয়া দাঁড়িয়ে রইল আমার ঘরে কাছে আমার বিবি আমার ভাই বরাদর দাঁড়িয়ে রইছে গো সবাই সবাই দাঁড়িয়ে রইল ওই সময় হিসাবটা টান মারে কি জানেননি ওই সময় মৃত্যু ব্যক্তি হিসাবটা কয় গো আমার 70 বছর জিন্দিগিতে আমার বড় ছেলে সফল কারো বড় ছেলে সরকার বাজারে ব্যাংকে চাকরি দিছি আমার মেয়ে সফল আমার মেয়েটার ভালো জায়গায় বিয়া দিছি আমার স্ত্রী সফল আমার স্ত্রীদের জন্য বাড়ি রাখলাম আমার ভাই সফল আমার ভাই আমার টাকার ইঞ্জিনিয়ার সবাই সফল রে সবাই রে সফল করতে যাইয়া আমি হিসাব মিলে দেখছি আমার জাজিরু রে এই জন্য বলি ভাই ওই সময় ভাবিয়েছে তুই না আমার শেরপুরে জাগার মালিক ও মেয়ে তোরা না আমার সম্পদের মালিক সবাই মায়ার কান্দায় না কান্দুস কই আব্বার যে এত ফিসাইতেছে আজরাইলের দুঃখের বাঘ তো কেউ হইলি না বনের আগুন দেখে সবাই কিন্তু মনের আগুন অন্তরা যার জ্বালা সেই নিজে জ্বলে রে অন্য লোকের বুঝাদা
ওইসব আমার যন্ত্রণা আমি বুঝিয়া কেউ কইতো না সবাই মায়ার কান দেই কান্দো কিন্তু ডলারটা আমারই খাওয়া লাগবো কথা বলো ঠিক না বেঠে আরে বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায় যার জ্বালা সেই নিজে জ্বলে রে অন্য লোকের যত তোমরা দেও শান্ত না জীবনের আর আশা নাই গো জীবনের আর আশা নাই মনের দুঃখ লইয়া মনের কান্দিয়ার ঘুরে বেড়াই আমার মনের দুঃখ লইয়া মনে গো দিয়ার গুরে বেড়াই জবান খুলে বলি আল্লাহু আকবার তাহলে ওই সময় মানুষ বুঝলো ওই সময় আমি বুঝলাম আসলে আমার আপন বলতে কেউ নাই গো আপন বলতে কে জানোনি আপন হলো একমাত্র আমার রহমতুল লিল আলামিন কথা বলে ঠিক না বেঠে আপন যে আমার নূরের নবী সন্দেহ আছে না সন্দেহ আছে বলে না কেউ আপনার আমার আপন না এবার আসুন মানুষের ইন্তেকালের পর যেহেতু কবর নিয়ে আমি কথা বললাম তাহলে ইন্তেকালের পর লাশটা যখন তৈরা থাকবো ওই লাশটার সামনে কিন্তু তার আত্মাটা করবো আত্মাটা 40 গজের এরিয়ায় কে কি কয় গো আত্মা দেখে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একখানা হাদিস থেকে আমি বর্ণনা দিয়ে যাই একটা হাদিস দুইটা ব্যাখ্যা বলবো দুই দিকে হাদিসটা ইঙ্গিত করলো দ্বিতীয় নম্বর অপশনে আপনাদের কথাটা পাইবেন আম্মাজান আয়েশার কুল মুবারকে আমার নূরে নবী ঘুমাই গো আমার নবী আরাম করলো হাদিস বুখারীর বর্ণনায় নবী যদি ঘুমাইয়া থাকে কিন্তু নবীর নবুয়তের চক্ষু খোলা গো ঠিক না বেঠি আমার নবী ঘুমাইলো আম্মাজান আমার নূরের নবী দাড়ি মুবারকুল হাতাইলো পর্দারতে মাবুনা ওয়া শুনতেছে মাহা বলে রাখো ও মা আপনাদের জন্য বলে যাই গো স্বামীর কি খেদমত আম্মাজান ওরা শিখাইয়া গেল আম্মাজান দাড়ি মুবারকুল মেসেজ করতে যাইয়া এক প্রকার দেখলো রসুল পাকের কিছু দাড়ি মুবারক পাকা রইল গুনতে গুনতে দেখলো 19টা দাড়ি মুবারক পাকা পাইলো পাকা পাইয়া সুখের জানতে আয়েশা কান্না শুরু করলো এক ফোঁটা পানি আমার নবীর গাল মোবারকে ফুললো আমার নবী বৈশা গেল হয়ে আমার নবী দাগ দিয়া কয় আয়েশা গো আরে কান্নে কেন রে আজকে তো তোর ঈদের দিন রে যেই নবী রে আল্লাহ তোর কোলে ঘুমাই রে আয়েশা আজকে তো তোর ঈদের দিন আজকে তো তোমার আনন্দের না কইরা গো চোখের পানি ফালায়া কান্দো কেন গো আয়েশা বলে আবার বুখারী হাদিস ও মায়ের নবী গো কান্দার কারণ হইলো আপনার জবান ওরফ থেকে শুনছি যদি কারো চুল দাড়ি পাইকা যায় গো তাহলে ওই লোকটার কবর সিগনাল মারল যদি কারো এখানে মনে করবে যদি কারো চুল দাড়ি পাকছে
মনে করবেন কবর আপনার সিগন্যাল মারতেছে, কবর বুঝায় আর কত আর কত আর কত, দাড়ি পাকছে বুঝো নাই আমি কবরের দিকে অগ্রসর গো, ওরে যাইবার কথা কি তোমার মনে নাই গো, যাইবার কথা কি তোমার মনে নাই, অসময় আইসো বুঝি নাই ওর নিবার লাই, ওর বড়ই পাতার গরম জলে শোয়ায়া মশারির তলে গো, বড়ই পাতার গরম জলে শোয়ায়া মশারির তলে, সাদা কাপড় দিবে তোরে ফিরবার লাই রে, সাদা কাপড় দিবে তোরে ফিরবার লাই, অসময় আইসো বুঝি নাই ওর নিবার লাই, জবান খুলে বলি আল্লাহু আকবার। অসরপুরের মাগমা আয়েশা বুঝাইয়া গেল, ও মায়ের নবী গো আপনার চুল মুবারক, ওই দাড়ি মুবারকগুলো পাকা পাইয়া গো, এই জন্য আমি বুঝতে পারলাম হয়তো বেশি দিন আপনারা খেদমত করতে পারবো না, হয়ে আমার নবী বলে আয়েশা গো আমি শুধু দুনিয়ার জন্য রহমত নয়, কবরের জন্য রহমত নয়, কুল মাখলুকাতের জন্য আমি নবী হইলাম রহমতুল লিল আলামিন। আয়েশা প্রথম অংশ খেয়াল করেন, তিরমিজির হাদিস, দৌড়াইয়া যাইয়া এশারপুরের মা শীতকালে স্বামীর জন্য একটু গরম পানি দাও না গো, স্বামী পর বিরক্ত হইয়া নিজেই কাজ করে, আয়েশা গেছে গো এক লোটা পানি আনছি, মুরব্বীরা জল সখী চিনবেন আপনারা আমরা চিনব না, জল সখী আনলো সাহাবায়ে কেরামের আদর কি খেয়াল করবেন, আয়েশা জল সখী আইনা উঠানে দাঁড়ায় রইল, আমার নবী হইল গরি মোহাম্মদ কারে কয় খেয়াল করেন, আয়েশায় পাগল নবীর ডাক দেওয়া যাবে না, কারণ নবী হইল ইমামুল মুরসালিন, নবী হইল সাইয়েদুল মুরসালিন, একটা বুদ্ধি কইরা আয়েশা দুরুদ ও সালাম পড়া শুরু করলো, আমার নবী বই যা আয়েশা জল সখীর মধ্যে বইসা গেল, আমার নবী মাথা মুবারকের উপর দিয়া পানি ডাললো, পানি ডালতে ডালতে এক পর্যায়ে যেই মাত্র আমার নবীজি নিচের দিকে তাকাইলো, রে বাবা ঘটনা কিন্তু নবীর সামনে যাই না যাই না প্রশ্ন করে একটাই মাত্র কারণ, পৃথিবীর মা বোনদেরকে ভালোবাসার নজরে আমার নবী বুঝাইয়া গেছে, হয় আমার নবী কোয়াই সারি আমার তো শরীরের কোনো জায়গা কাটে নাই গো, আমার শরীরের কোনো জায়গা ফাটে নাই, রক্ত কোনো কোথায় থেকে বের হয়ে গেছে গো, স্বচ্ছ পরিষ্কার পানি তুমি ডাল্লা, পানির স্রোতের দিকে যেই মাত্র তাকাই দেখলো লাল লাল রক্ত গুলো বের হয়ে যায়, আমার নবী দাঁড়াইয়া গেছে, ঘটনা কিন্তু নবীর সামনে, তারপর যাই না যাই না প্রশ্ন করে আমার নবী কি বুঝাইয়া গেল, আয়েশা কয় নবী গো আগে গোসল মুবারক গুলো শেষ হয়ে থাকবো, আমার নবী কইছে না আয়েশা রে বলো না এই রক্ত গুলো কোথায় দিকে গেল, আয়েশা কইয়া আর রাসূলুল্লাহ নবী গো ও মায়ার নবীজি আপনার জন্য জল চকি আনলাম, আপনার জন্য পানি মোবারক আনলাম, যেই মাত্র আপনি আসবেন ওই আসার আগে আমি জল চকির দিকে তাকাইলাম গো, তাকাইয়া দেখলাম ওই জল চকির চারটা পায়া, চারটা পায়ার মধ্যে একটা পায়া উসানিসা পড়িয়া রইল, হই উসানিসা জল চকিতে আমার নবী যদি বসে আর আমার নবী যদি পয়সা বেতা পায় রে, আমি আয়েশার জীবন যৌবন পাব গো,
শুনছি আল্লাহর কোরআন বলছে ইন্নাল্লাযীনা 21 পারা সূরাতুল আলহযাব আল্লাহর কোরআন বলো ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ-দুনিয়া ওয়াল আখিরা ওয়া আদ্দালাহুম আযাবান মুহিনা আমার বন্ধু আল্লাহ কয় আমার বন্ধুর যারা কষ্ট দিলি তোর দুনিয়া তো নালত তোর আখিরা তো নালত আল্লাহ কয় কয় কই কই তোরা বলা লাগবে না ওয়া আদ্দালাহুম আযাবান মুহিনান খোদার খোদাই তো যতদিন পর্যন্ত থাকবে গো দুশমন রাসূলদের জন্য নালত কতদিন পর্যন্ত থাকবো নবী গো এই সংক্ষিপ্ত সময়ে আমি এখন কোন দিকে যাইয়াম আবার আপনার তো ডাক দেওয়া যাবে না কারণ আপনি হলেন ইমামুল মুরসালিন আবার ডাক দিতে গেলে যদি আমার আওয়াজ আপনার আওয়াজের জায়গা বড় হয়ে যায় এটাও তো পারমিশন নাই গো আল্লাহর কোরআন সূরাতুল ফাতহের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাওতুন নবী নবীর কণ্ঠের উপর দিয়া আওয়াজ তুলো না আওয়াজ তুললে বেঈমান হইয়া যাইবা টের পাইতানা এই জন্য সবাই জবান খুলে আমার সাথে বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল তুমি জীবন তুমি মরণ আধার গরে তুমি আপন তুমি জীবন তুমি মরণ আধার গরে তুমি মদির পারে তরি তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ও ইয়া রাসূলুল্লাহ নবীকে ডাক দিল আছে কেন ইয়া রাসূলুল্লাহ ও তুমি মোদের আশার আলো তাহাই তো তোমায় বাসি বালো তুমি মোদের আশার আলো তাহাই তো তোমায় বাসি বালো হৃদয় নামের ফুলদানিতে হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও তুমি মোদের সকল আশা তুমি মোদের ভালোবাসা ঠিক নিও রাসূল সারা কোনো গতি আছে এই কথা কোনো গতি আছে সর্বশেষ আপনি বুঝতে পারবেন যে আসলে নবী ছাড়া কোনো গতি নাই কষ্ট দিয়েছে আপনাদের আরো একটু গভীর মনোযোগ ও বন্ধুরি তোলে আম্মা জান আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনাকে ডাক দাও যাব না বেয়াদবি আপনার কণ্ঠের উপরে আওয়াজ তোলাও বেয়াদবি আবার আপনি যদি পয়রা বেতা পান গো এটাও তো বেয়াদবি এই সংক্ষিপ্ত সময়ে আমি হাতের সামনে ঢিলা পাই না কি দিয়া ওই পায়াগুলো সমান করব গো আপনি আয়েশা বসলেন এমন সময়ে ওই পায়াটা সমান করার জন্য গো আমার পায়ের একটা বুড়ি আঙ্গুলি ওই পায়ার নিচে ঢুকাইয়া দিছি গো হো মায়ার নবীর সামনের ঘটনা
আপনার কসম টের হয় না কয় কারণ কি কয় নূরের নবীর সামনে থাকলে টের হয় না কয় কারণ কি কয় আমি সেই আবু বকরনে হেরা পর্বতের গুহায় গো আব্বার কোলে আপনি ওই সময়া রইলেন সাপায়া কামড় মারতে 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 শরীরটা নীল হয়ে লাইছে কিন্তু রহমতুল্লিল আলামিনের ঘুমটা ভাঙায় না এই বেয়াদবি আমার আব্বাই করে নাই আমি তো হইলাম সেই আবু বকরনে গো আল্লাহর কসম গো নূর নবী যদি সামনে থাকে গো আয়েশার পাওটা নয় কলিজাটা কাইটা কান কান কইরা লইব আল্লাহর কসম তার ফাইতো না হাতটা তুইরা বলি ইয়া রাসূলুল্লাহ এজন্য তোমার উলুল আশিক হুজুর লেখকের সাড়ে যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে আরে আশিক হুজুর রে সাফায়াত করবে শাহ মদিনা শুনো না হাদিসে পাকের বর্ণনা হাদিসটা কি পায় কি হাদিস মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাত ওরে রানী জুলেখাই দেখে বলে ইউসুফ নবীর তোরে বান্ধবীরা হাত কাটি লুটের পাইল না ওরে পাইল না ঠিক নিও সুরিয়ার লেবু দিছে ইসুফ নবী যে মাত্র ডুকছে মায়ার ব্যাগছে কি কইছে কোরআন একটা আয়াত আছে হাজা মালাকুল কারীম এটা কি মানুষ না ফেরেশতা কইতে আসা মুজ দিয়া হাতের কবজা ভালাই দিছে এ মিয়া ইসুফ নবী তোমার তো বিল্লাহ লাউলা কালাম খালাকতুল আফলাক আমার নবী না হই না ইসব নবীর দেখা যদি মায়ের আঙ্গুল কাটে আমার নবীর দেখলে মায়ের আজ কি করতো এটাই তো কইতেছে হারে রানী জলে খাই দেখে বলে ইউসুফ নবীর তোরে বান্ধবীরা হাত কাটি লোটের পাইল না ওরে পাইল না আর মা এই সাইডে কে কো মোর নবীর যদি দেখা পাও মা এই সাইডে কে কো মোর নবীর যদি দেখা পাও কলিজা কাটবি টের পাইবি কলিজা কাটবি টের পাইবি না শুনো না হাদিসে পাকের বলো না ওরে সিদ্দিকে আকবরের দাবি দেখবি যদি নূরের নবী জীবনের আর জাহালা থাকবে না ঠিক না রে ওরে সিদ্দিকে আকবরের দাবি দেখবি যদি নূরের নবী জীবনের আর জাহালা থাকবে না ওর থাকবে না আবু বকর বসে সে জায়গা পাইল নবীর কাছে ঠিক নিও আবু বকর বসে সে জায়গা পাইল নবীর কাছে জীবনের আর দুঃখ রইল না শুনো না হাদিসে পাকের বলো না জবান খুলে বলি আর রাসূলুল্লাহ বন্ধুরে আমার আমার নূরের নবীর কাছে মা আয়েশা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ও মায়ের নবী গো আপনার কাছে জানা আছে গো মানুষ যখন চইলাস গেছে মানুষের যখন দনটা চইলা যায় ওই লাশটা তো কইরা রইছে তখন কি মানুষের কোন দুঃখের সময় আসেনি আমার নবী ডাক দিয়া কই আয়েশা গো তখন বড় দুঃখের সময় আছে ওই জানতে চাই আমার নবী বলছে আপন ছেলেরা আপন মেয়েরা দেখবি খাটের থেকে টান দিয়া নামায়া বিছানাটা নিচের মধ্যে সব
ভয়া দেব দুঃখের সময় হইল আত্মানা সবাই রে দেখতে পারে কিন্তু আমি আর আপনি তো কেউ দেখতে পারতাম না আপন ছেলেরা আপন মেলা যেই মাত্র বাবার চাদরের নিচে দিয়া টান দিয়া লুঙ্গিটা খুলতে যায় গো টান দিয়া পাঞ্জাবিটা খুলতে যায় মৃত ব্যক্তি একটা চিৎকার মারে সাত কফর রে তুই না আমার বড় ছেলে তুই যে সবার সামনে দি আমার কাপড়টা খোলো তুই না আমার বড় মেয়ে তুমি যে আমার কাপড়টা খোলো পাড়া প্রতিবেশী কাপড় খুললে মুন্ডারে বুঝাইতাম আপন ছেলেরা আপন মেয়েরা টাইনা টাইনা ওই দিন কাপড়টা খুলবে আমার নবী কয়েশা গো আত্মানা সবাই দেখতে পারে ওই সময় একটা দুঃখের সময় বিরাজ করবে কয়া হার সুলাল্লাহ আর কি আসিলি কয়া আরো আছে দেখবা বাড়ির উঠানের সামনে বলা বলি করবে আর কতক্ষণ রাখবা মরা মানুষ ঘরের ভিতরে ডাব্বার করছ না যেই মাত্র তোমার আমার বডি কুলে লইয়া টান মারে গো ওই সময়ে আত্মার একটা চিৎকার মার থাম রে ওরে মেয়ের জামাই রে ওরে আমার বড় ছেলে দাঁড়া তোদের এই ঘরে আর কোনদিন আইতাম না আর কোনদিন কইতাম না রে আপনার জন্য মুশারি ডাটা নাইয়া দে আর কোনদিন কইতাম না আব্বার জন্য চাইটা গরম ভাত রান্না কইরা দে তোদের ঘরটার জন্য বড় মেহনত করছি আর তোরা ওই ছেলে হইয়া ওই মেয়ে হইয়া আমার টান দিয়া আমার ঘর থেকে বার করো এর চাইতে আর দুঃখের সময় কেউ নয় আয়েশা কই নবী গো আর কি কোন দুঃখের সময় আসিলি কই আছে হায় হায় রে একটু গরম পানি লাগলে ফুসকা পইরা যায় গো ওই সময় বড়ই পাতার গরম পানি গুলা গর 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 হইয়া ডাইলা দিব কিন্তু বলার তো কোনো সুযোগ নাই আয়েশা রে দুঃখের সময় হইল যখন খাটের মধ্যে শোয়া হইয়া ওখন কাপড়টা পরাইব সারা শরীরটারে ফেসাইতে ফেসাইতে যেই মাতুর মুখের সামনে আনব ওই সময় আপনি আর আমি একটা ডাক দিই আমরে দাঁড়া আমার মুখের ডাকনাটা দিস না রে সরগজ বাজারে আর কোনদিন দেখতি না তোদের সামনে আইতাম না তোদের দুই নাইডা দেখালো তোদের এই বাড়িতে আর কোনদিন দেখতি না এত তাড়াতাড়ি আমার মুখটা ডাকটা দিস না শুনবুনি শুনবুনি কেউ শুনত না লুকাই তিন নাম্বার ক্লাসের সাহাবি জান্নাতের টিকিট পাইন না সাহাবি বাড়িতে যায় গো সব সময় চোখের ফানি ভালাইয়া কান্দে গো বিবি ডাক দিয়া কয় স্বামী গো ও স্বামী আমার টাকার অভাব নি কয় না কিসের অভাব কয় কিসের অভাব নাই কয় আপনি এইরকম ভাবে ভালো মানুষ দেখি মসজিদের ভিতরে নামাজ পড়তে যান আইসাই শুধু বিনাইয়া বিনয়া কান্দেন ওসমান বলে বিবি গো আমার দুঃখের কথা তোমার কাছে কইও বলার কি এই মহিলা দৌড়াইয়া গো আমার নবীর দরবারে গেছে গো সম্পর্ক তো আমার নবীর মেয়ে যেই মাত্র গেল রে বাবা আমার নবী বলছেন মা মারে এই আশার অপেক্ষায় ছিলাম রে বই জ্বালাইছি বাড়ি থেকে সহিলা যা পরের দিন উসমান আসিল আমার নবী মুস্কি হাসে দিয়া কয় সাহাবি জান্নাতের তিন নাম্বার চাবিটা তো তোর কাছে কয় নাম ইয়া রাসূলুল্লাহ তাহার পর কান্দ
নামাজের পরে কথা শুনবি ওসমান নামাজের পরে দাঁড়ায় রইল আমার নবী কয় জানি রে কিন্তু সুযোগ পাইয়া তোর আজকে আমি ধরলাম ভালো মানুষ বাড়িতে যাইয়া কান্দার কারণ কি ওসমান কয় রাসূলুল্লাহ আগে আপনার দেখে জানতে চাই আমি ওসমানের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি আমার নবী ডাক দিয়া কয় সাহাবী তুই শুধু জান্নাতি নয় তোরা জান্নাতুল ফেরদাউসের মধ্যে থাকবি কয় আমার আরো জানার আছে আমার নবী কয় পাগল শুধু জান্নাতুল ফেরদাউস না তোর ওই জান্নাতুল ফেরদাউসে আমার কলিজার কাছাকাছি থাকবি কাল্লি কিসের জন্য ওসমান লাভ দেয়া কইয়া রাসূল আল্লাহ এইটা তো হাসরের হিসাব কিতাব এইটা তো কবরের হিসাব কিতাব নাই এইটা তো জান্নাতের পয়সা আল্লাহ এইটা তো হাসরের পয়সা আল্লাহ ইয়া রাসূল আল্লাহ নবী ও নামাজটা পইরা যেই মাত্র বাড়িতে যাইব আমার হাতের বাম পাশে বিশাল একটা কবরস্থান দেখা যায় ওই সবুজ কাগজের নিচে তাকাইলে ওই খেজুরের ডালের নিচে তাকাইলে গো আমি ওসমানের হোদালতে চোখের পানি আসে আমার হিসাব তো বুঝছি আমি হাসরে আর জান্নাতে কিন্তু আমার না জানি কবরের গতি কি গো আপনার জবান মোবারক থেকে শুনিছি ওই কবর এই পাশের মাটি ওই পাশ বাড়ি মার মার একটা ফেরেশতাই বোঝা চোখ নাই কান নাই নাক নাই জবা জবা আয়েশা খালি মারি মারব ওই বাড়ি কেমনে সোয়া একটা সাপ আইব যে সাপটা যদি দুনিয়ার মধ্যে একটু নিঃশ্বাসটা চারে গো মুহূর্তের মধ্যে দুনিয়ার সবুজ শ্যামল গাছগুলো জৈলা আঙ্গারা হয়ে যায় সারাটা শরীর পেছায় আমার কূপ দিব পাশের কবরে আমার ছেলে শুয়ে থাকবো আমার কবর ব্যথার বার কেউ নিত না ইয়া রাসূল আল্লাহ নবীজি ফায়সালা তো ফাইলাম হাসরে কবরে আমার গতি কি গো এই জন্য কান্দি আমার নবী বলেছেন পাগলা জন্য কাল্লি লো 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 পাথর লো পাথরটা মাইরা দিছে আমার নবী ডাক দিলে পাগলা মনে রাখবি আমি রহমতুল্লিল আলামিন লাইসেন্সটা দিয়া গেলাম এখান থেকে যেই পর্যন্ত পাথরটা মায়া পড়ছে এই এরিয়ার মধ্যে তোর কবর হবে আর এই কবরের সীমা নাই কেয়ামত রাত পর্যন্ত কবর রাজা হইত না হাতটা তুলে বলি আল্লাহ ভগবান এবার আমি কি বুঝাইলাম কি বুঝাইতে গেলাম ও শেরপুর আব্বারা এরা জান্নাতের লাইসেন্স পাইল দু নয়নে এরা নবীর দেখলো জান্নাতের লাইসেন্স পাইল এরা মক্কাও দেখলো মদিনায়ও দেখলো নবীর পিছে তার নামাজ পড়লো আমার নামাজ নাই আমি মক্কা যাইতে পারি না
আমার লাইসেন্স নাই গো এরা জান্নাতের লাইসেন্স পায় যদি কবর বই কাটে ও শরপুরেরা পারা তোলে আপনার আমার গতি নাই রে এই জন্য বলে যাইব জীবনে আল্লাহ একটা জিনিস চাই গো একটা বার হইল তোমার বন্ধু নবী রওজার সামনে আল্লাহ ও মদিনার মাটি রে চোখটা বন্ধ করে নবীরে ডাকেন নাও আপনার আমার বাংলা করে আইতে পারো বিশ্বাস আছে না নাই আইতো ভক্ত না সব সময় আমরাও কিন্তু চান না একটা বার নবীরে বাংলা কোবাল জোড়া লাগানো ইতো শুননি গো কাজ কথা বলা ঠিক না বেটে ও মোদি হেনার মাটি রে সকল সুখ বুঝি তো ওর কপালে বলুন ও মোদি হেনার মাটি রে সবাই সকল সুখ বুঝি তো ওর কপালে ও মদিনার তোর মাঝে আমার দবি যার লাগি পাগল সবি যার তোর সৃষ্টি হলো আহার পোড়ালে বলুন ও মোদি হিনার মাটি এ বলুন ও মোদি হিনার মাটি সকল সুখ বুঝি তো ওর কপালে ও মদিনারে পাক যদি হতাম আমি উড়ে উড়ে যেতাম আমি থাকতো না মনে কোনো জানতো না আমার দেহে নাই পাকায় আমার সাথে নাই টাকায় আমার কে মনে কে মনে যাব ও সেখানে বলুন ও মোদি হেনার মাটি রে সকল ওর কপালে বলুন ও মোদি হিনার মাটি এ সকল সুখ বুঝি তোর আরে ও মোদি না রে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি তোর আমি কত লোক যায় বারবার আমরা কোথাও যাইতে পারি না ও মদিনা রে তোর কাছে গেলে আমি কত সুখে হতাম জানি তোরে আমি বোঝাই মুখে মনে আরে রহ যাব মারুকে গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলতাম বলিতাম মনে
যখন কোন হাতের মধ্যে আমল পাইবেন ডান হাতে না বাম হাতে গো পেরেশানির মধ্যে মানুষ থাকব দিশা নাই বড় ছেলে কাছে যাইবেন বাবা রে দিদিনির একটু আমল দিবিনি বড় ছেলে কি কইব কি ও ভাইছি আপনারে আব্বা আপনার বাবার ঘরে মধ্যে ফাড়া দিয়া বড় ফলাই কইব কে কইছে কে কইছে কে কইছে আমারে 10 লাখ টাকার ঘুষ দিয়া 10 লাখ টাকার ঘুষ দিয়া ওই সোনালী ব্যাংকে চাকরি লইয়া দিতি আজকে যে আল্লাহর আদালতে পয়সা গেলাম ছাড়তাম না তোমারে ফাড়াইয়া লই পরে হাসরে ময়দানে জাহান্নামে যায়েন তলে ফলো তো দিরুদি আসুন আপনার মাইয়া নিয়া বোন আরে 5 লাখ টাকার কিস্তি উড়াইয়া ঢোক ডাল বাজাইয়া গায়ে হলোতে রং তামাশার বাজার বইছেন 10 গ্রামের খোলা আইনা সেলফি তুলছেন কি ঠিক নি রে 10 গ্রামের মাইয়া না তুলছেন হাসরে ময়দানি আপনার মাইয়া বিরোধী গো কে কইছে আমারে বেকের সামনে স্যাম্পল লইতা আজকে যে পয়সা গেলাম তোমারে ফাড়াইয়া লই তোমারে আমি তারপর আমি জাহান্নামে যাইয়াম তলে মাইয়াও তো বিরোধী হায় হায় রে স্ত্রীও কইব কে কইছে আমারে সারগাস বাজারে লিপস্টিক লাগাই হাত দইরা দইরা ঘুরাইতা ইদের মার্কেটটা তুমি করতে পারলা না আমার দিয়া করাইছো এখন যে পয়সা গেছি সারতাম না তোমারে তো তোমার ছেলেও তো বিরোধী মাইয়াও তো বিরোধী আমার কেউ তো আমার সবাই তো বিরোধী এবার আপনি কইবেন আপনার নিজের গায়ের বাহুর বলে বল আরে না রে না রে না আল্লাহর কোরআন বলছে গো কোরআন শরীফে ফামাইয়া আমাল مثقال ذرة خير يرى ومن يعمل مثقال ذرة شر يرى اي آيات بولار ذرة ذرة بكاي گو ابن কাসির রহমাতুল্লাহি বলেন হাশরের ময়দান হইল ওই সময় তোমার হাত তোমার বিরোধী রে ঠিক না বেঠি সময় তোমার চোখ তোমার বিরোধী তোমার জিহ্বা তোমার বিরোধী তোমার পা তোমার বিরোধী তোমার অঙ্গ প্রত্যঙ্গই তো তোমার বিরোধী ছেলে মেয়ে বউ বাল বাচ্চা তো আগেই বা এবার তোমার অঙ্গ প্রত্যঙ্গই তো তোমার বিরোধী তইলে আপন কে কার লাইগা কৌশিয়া দরবারে দৌড়াইছো কার লাইগা পীর মশাইকের কদমে দৌড়াইছো সোনার জীবন কার লাইগা ক্ষয় করছো সংসার সংসার কো ওই রাবে রে করলাম না বন্দি কিভাবে কাটা আই বো আমি রে কবরের জিন্দি রে সাদের জীবন গুনায় গুনায় গেল রে ঠিক না বেঠে গুনা নাই আমার মানুষ আছেন মানুষ আছে গুনা এমন করে মানুষ আরে টাকা পয়সার মা আহে আয় কইরা রে দন
সম্ভতির মা আহলায় কইরা রে আমি করলাম অবহেলা কোন দিনে জানি তু ওই বাজারে আমার রঙিন বেলা রে সাদের জীবন গুনায় গুনায় গেল রে নিশা শেরে বি ইশাস কইরা রে এই শেরপুরে বদলাম বাড়ি গো ওরে কোন দিনে জানি আরে রায় লাইসা গো আমার সবই করব পররে ওরে জীবন গুনায় গুনায় গেল রে আমি বাড়ির পাশে পুকুর পারে রে বদলাম বাঁশের ঘর ওরে বাইও নাই রে বান্ধব নাই রে আমার কে লইব নিকব রে সাজের জীবন গুনায় গুনায় গেল রে ঠিক না বেঠে কি করলাম ওই রহমতের ভাণ্ডটা পুরানো লেগে তো বলি আল্লাহ দরবারে আসি কথা বলো ঠিক আছে তলে ছেলে মেয়ে বউ বলবাদে সব বাদ নিজের অঙ্গ প্রত্যঙ্গ বাদ এবার আপনকে হক কইবেন আদম আছে আদম নবী আঙ্গ আব্বা লাগে আদম নবী আঙ্গ আব্বা ঠিক নিও হেতাঙ্গ বাপ হেতে সারাই দৌড়াইয়া আদম নবীর কাছে যাইবেন আদম নবী কি কইব মুসলিম শরীফের হাদিস লাস্তুলা আমি আমি পারতাম না কারণ কি কয় গন্ধ খাইয়া নিজেই জানালে আছি আলাইকুম বি মুসা তোমরা মুসা নবীর কাছে যাও মুসা নবী একটু সারাইবেন নি গো মুসা নবী কইব পারতাম না তরে কার কাছে মুসা কইব আলাইকুম ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম কইব পারতাম না আলাই কুম্বি ঈসা রহুল্লা ঈসা রহুল্লা কইব পারতাম না কি লাগা দাঁড়ায় রইলি বিপদের কান্দারি আমার মুগের ওই হাসুরি খেল করে এটাই শেষ কথা ওই হাসুরি নবী যে আসল আপন খেল করে আদম সফিউল্লাহ আল্লাহর কাছে গিয়া বলবে মালিক কই গো আদম নবীর ব্যাপারে সিদ্ধান্ত কি আল্লাহ কইব আন্নাবিউ মাসুমুন নবীরা হলো নিষ্পাপ নবীরা হইল বিনা হিসাবেই জান্নাতি সুবহানাল্লাহ না শুধু জান্নাতি নয় নবীরা জান্নাতুল ফেরদাউসের মালিক নবীদের কোনো হিসাব নাই গো নবীদের কোনো কিছুই নাই ওরা বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক তলে আদম কইব আল্লাহ গো এই রৌদ্রে মিতে তো আর ভালো লাগে না কি লাগা দাঁড় করে রাখছো যেহেতু হিসাব নাই জান্নাতি তোরে দাও না জান্নাতটা দিয়া দাও নবী যে আমার আপন রে একটা বার শুনে যাও আল্লাহ কইব আদম লাগবনি জান্নাত কয় হল লাগবো জান্নাত দাও আল্লাহ কইব যাও তোলে জান্নাতের গেটের সামনে যাও মুসা কইব আল্লাহ দেন না আমারও দেন না আমার তো জান্নাত লাগবো এই রোদ্রের মধ্যে আর ভালো লাগে না যেহেতু আঙ্গ হিসাব নাই আমরা নিষ্পাপ আল্লাহ কইব নবীর দূর যাও যাও জান্নাতের গেটের সামনে যাও এভাবে তাম নাম নবীর দূর জান্নাতের গেটের সামনে গেছে গো যাইয়া দেখো দরজার সামনে তালা মারা একজন দারোয়ান সামনে দাঁড়াইয়া রইল ওই দারোয়ানের নাম হলো রেদওয়ান নাম কি রেদওয়ান ওই নবীরা যায় কইব রেদওয়ান রে দেখছো তীরে কোন বছর আইছে দরজা খোল রেদওয়ান কইব নবীর দোর সালাম গ্রহণ করবে কিল্লাইগা দরজা খোলার কথা বলছেন কয় আমরা ভিতরে ঢুকব কয় মোস্ট ওয়েলকাম এটা আমলো গলাই বানাইছে অসুবিধা নাই গো তবে নবীর দোর সামনে দিয়ে আসলা একটা তালা মারা দেখছেন নি কয় হা দেখলাম কই তৈলি আপনারা এইটাও জানেন নি সাবি সারা তো দরজা তালা খুলবে না কয় হা কয় আপনারা সাবি টাবি কি লগে কইরা আনছেন নি কয় না কাকি তোমার কাছে কোনো সাবি নাই রে তোমার বলবে ও নবীর দোর আল্লাহর জান্নাতুল ফেরদাউসের তালা সাবি রাখার যোগ্যতা মেরে তোমাদের নাই গো আমি দারোয়ান শুধু দাঁড়ায় রয়েছি এই সাবি রাখার যোগ্যতা আমার নাই আপনারও কি সাবি আনেন নাই কয় না তৎপর বিতর্ক হইলে
এখন সাবি আল্লো না কেমনে খুলব নবীরা বলবে এই জায়গায় আর কথা আমার আলাম নাই যে মালিকে সাবি সারা ফাটাইলো চলো না ওই মালিকের কাছে আবার যাই সুন্নিদের আকীদা কেমন খেয়াল করবেন নবী যে আমার আপন রে এইটার কথাটা বললাম তুই চলো না গো আমরা আবার আল্লাহর কাছে যাই আবার সবাই যাই করে বাবা আবার নবীরা যায় কইব আল্লাহ গো তালাকটা মারা দেখলাম তোর সাবি সারা কিল্লাই ফাটাইছো আল্লাহ কইব অন্য গজ্জব বেশি তোর নবীরা কইব দাও সাবিটা দাও আল্লাহ বলবে নবীরে সাবি তো আমি আল্লাহর কাছেও নাই কিও জান্নাতের মালিক আপনি সাবি গেল কই আল্লাহ বলল আদম সামনে আয় আদম নবী সামনে আইবে এবার ওই যে আল্লাহ অঙ্গীকার করছে তামাম নবীদেরকে দণ্ডময়ন কইরা আমার নবী যে আমার নবী যে যে সাফায়াতে কবর আদা দিব প্রেমের খেলাটা আমার আল্লাহ খেলাইলো মূলত আমি সুন্নিরা জানি হাসর ময়দানে কে জান্নাতি কে জাহান্নামি হবে এটা আল্লাহ জানে কি জানে না এই কথা বলো জানে কি জানে না বলে আচ্ছা আপনাদের কাছে জানতে চাই মিজানের ফল্লা যখন উড়াইব কার আমল বাড়ি হইব কার কম হইব এটা কি আল্লাহ জানে কি জানে না তো এই রং তামাশার কি দরকার এখানে মিজানের কি দরকার এখানে হাসরের কি দরকার আপনি যেহেতু জানেন কোনটা জান্নাতি কোনটা জাহান্নামী জাহান্নামীদের জাহান্নামও দিয়া দেন জান্নাতীদের জান্নাতও দিয়া দেন মিজান কি লাগা হাসর কি লাগা এই সময়টা আল্লাহ কত কারণ আছে হাসরটা মূলত বানাইছি বন্ধুর সঙ্গে একটা প্রেমের খেলার লাইগা বলো তো আমি আল্লাহ জানি আমি আল্লাহ জানি কে জান্নাত কে জাহান্নামী প্রেমটা যে খেলবো হাবিবুল্লাহর সঙ্গে তামাম নবীরা তাকাইয়া থাকবো আদম রে আদম আইবে আল্লাহ কইলো আদম তোমার উম্মত আছে নি গো আছে কই গো এরা হাসর ময়দানে কি করে কই নাফসি নাফসি কোনা কাম আল্লাহ বলবে মুসা রে উম্মতরা কই রে কই হাসরে কি করে কই নাফসি নাফসি কইয়া কান সবল নবীরা কইব উম্মতরা নাফসি নাফসি কইয়া কান আল্লাহ বলল নবীর তো জান্নাত বানাইছি আমি জান্নাতের মালিক আমি জান্নাতটা বানায়া জান্নাতটা যে ওয়াকফ কইরা দিছি আমার হাবিবুল্লাহ রে পুরার কাছে সাবি নাই রে আমার কাছে সাবি নাই সাবি যে হাবিবুল্লাহর উপহার দুরা সাবি না লে সাবির লাই গো আরে উম্মত ঘরে বলে জান্নাতের আশায় দৌড়াইলি রে আর যার কোমরের মধ্যে সাবি তার তো কোনো জান্নাত যাওয়ার গর্জ নাই রে তারে দেখলো আমার লাভকানের চেয়ারের কাছে সেলতে দিয়া উম্মতি উম্মতি কোয়া হাসুরটা বাসায় আলাই রে কুমোরে সাবি জান্নাত যাওয়ার প্রেরণা নয় শুধু চোখের বালি ভালাইয়া উম্মতি উম্মতি কইয়া কান রে আদম রে হাবিবুল্লাহ এমনে কই না এমনে হাবিবুল্লাহ কই না মনে বড় আশা ছিল সময় কম আমি 10-5 মিনিটে কথাটা ছেড়ে দিলাম আল্লাহ বলবে বন্ধুরি ইরফারা সাকায়া মুহাম্মদ মাথা উঠান গো আজকে কান্দার লাগা হাসর বানাই না আমি জানি গো কে জান্নাতি কে জাহান্নামি হাসর বানাইছে একটা প্রেমের খেলার জন্য বন্ধু লঙ্গর সাফায়াতে কুকুরার মালিক বানাইয়া দিছি জান্নাতিটারও জান্নাত নিবে জাহান্নামিটার দৌড়া দৌড়া জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাত নিবেন বন্ধু খুশি আল্লাহ খুশি
বন্ধু খুশি আল্লাহ খুশি মিজানের ফাল্লা আমার নবী একটা দৌড় দিয়ে যাইব ও শেরপুর আব্বার আপনার আমারে উঠাইব যেইমাত্র আপনার আমার একটা বাড়ি হইব নবী একটা মুস্কি হাসি দিব আর জান্নাতের ফেরেশতারা সংবর্ধনা দিয়া ভিতরে লইয়া যাইব যেইমাত্র আপনার আমার আমলটা হালকা হইব আর জাহান্নামের ফেরেশতারা সামনে আইলে আপনার নবী আমার নবী এই জায়গায় আপন কেউ নয় বন্ধু নয় বান্ধব নয় কাল লাগে সার গাছে দৌড়াইছো কাল লাগে নবীর বুইলা গেছো নামাজ ছাড়ছো ওই দিন আমার নবী আহাল কামলার সাপ দিয়ে দুইরা রাগব সাপ দিয়ে হালকাদারে বাড়ি বানাইব ফেরেশতারা কইব আল্লাহ গো আপনার বন্ধু এটা কি করে আল্লাহ কইব মাথা নামান কি জানি না বিজান কি লে বানাইছি আরে কে জান্নাতি কে জাহান্নামী কার আমল বাড়ি হইব কারটা হালকা হইব আমি আল্লাহ জানি বলো তো এই মিজান বানাইছি মুস্তফার প্রেমের জন্য রে মুস্তফায় ওই ভাল আমল বাড়িটাও জান্নাতি নিব আর হালকা দারে চাপ দিয়া দইলা জান্নাতি বানাইব বন্ধু খুশি আল্লাহ খুশি কথা বলো ঠিক না বেঠি তাহলে কেউ তো এখন এই জান বলি নাই কোন বন্ধু গো নাই দোহর দিন কঠিন অদিনে আমার নবী জীবিনে আরে রোজ হাসর ময়দানেতে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিব হাকিম ওর থাকিব না দয়া মায়া স্নেহ মমতা সেদিন কেউ হবে না কারো জন্য যাবি দাতা আরে হায় হায় হাহাকারে কবিরা যাবে দুনি পিপাসায় ফাটিবে সাথী মগজ গোলে পানি ওরে কান্দিতে তাকিব সেদিন আদর মেরাউলা নারে তাকবীর নারে রিসালাত আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত মাওলানা কারী বাইজুল ইসলাম জালালি সাহেব সব বলেন মারহাবা মসজিদের ভালো খুব কণ্ঠ সুরে একজন আলেম খুব ভালো একজন আলেম আপনারা শুনলে ভালো লাগবে ইনশাআল্লাহ তা আমি কথাটা বলে চলে যাচ্ছি তাহলে থাকিব না দয়া মায়া স্নেহ মমতা সেদিন কেউ হবে না কারো জন্য যাবি ন দাদা হবে হবে হায় হায় হাহাকারে কইরা যাবে দুনি পিপাসায় ফাটিবে সাথে মগজ গোলে পানি কান্দিতে তাকিব সেদিন আদমের আওলা ওই দিন কান্দিয়া জানাই মোমরা মদের পুরিয়া কান্দিয়া যাই মোমরা আদম রয়ে যেখানে আদম নবীর কাছে যাব মুক্তির কারণে ঠিক না রে আদিম আদম বলবে পারিব না আমি নিজেই গুনাহগার নবীর হাসর ময়দানে নিজেকে গুনাহগার বলে দাবি করবে মূলত নবীরা গুনাহগার না আর নবীও মাসুম নবীর হলো নিষ্পাপ কথা বল ঠিক না রে চাই না আবার বেজাল টাজাল লাগাইয়া দিন না নারে তাকবীর নারে রিসালাত হযরত মাওলানা মুফতি জসীমউদ্দীন মুজাহিদ আর নাদিরী সাহেব সব বলেন মারহাবা এত হুজুর একসাথে আল্লাহ কবুল করে ফেলেন আমিন তা যাই হোক তাহলে এক একজন এক একজনের কাছে আমি করে ফাত্তা দিব আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আসলে আমি আপনাদের লেখা কোনো আসতে পারি না যত জালা কেউ বুঝিতে পারে না রে পীর মাশায়েকের খেলা ঠিক না বিটি আর 36 বছর কার জ্ঞানাতি ফুটে না বলি আল্লাহ চাইলে ছয় মাসের কালে কেহ পায়ে যে ষোলো আনার মুর্শিদ পায়ে যে ষোলো আনা ঠিক না ঠিক না তো এখানে এখানে হযরত মাওলানা শিরদ ইসলাম সুন্নি আল পাদরি হুজুর কাবলে এখানে আসেন ওনার শাহজাদের এখানে আসেন এই গৌসিয়া দরবার আপনাদের এই দরবার এই গৌসিয়া দরবার শেরপুর দরবার এই গৌসিয়া দরবার সারগাস কসবার দরবার টোটাল কথা সুন্নি জামাতের দরবার কথা বলো ঠিক না বেঠি ব্যক্তিগত দ্বন্দ্ব একদিকে দরবার আরেকদিকে কথা বলেন বুদ্ধিমান ওই লোক সকল কিছু ভুলে দরবারকে সহযোগিতা করে সবচেয়ে বড় সহযোগিতা হলো আপনারা যে আসছেন আপনারা যে আসছেন এটাই আর ভুল থাকলে দরে দিবেন
কেন ভুল থাকলে ধরায় দিবে এটাই বুদ্ধিমান লোক তারপরও পিসকিনা সমালোচনা করে কাছে আসলে সমাধান হয় একটা সুন্নি দরবার উজালা হয় একটা দরবারের কারণে একটা এলাকা উজাগ হয় কথা বল ঠিক লাগে ঠিক তো দোয়া করবেন আপনাদের এলাকারই আবার কি সন্তান মুফতি জসিম উদ্দিন মুজাহিদি আর নাজিরি সাহেব আপনারা হয়তো কি জানেন তাই না কিন্তু সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ সুনাম আছে সারা বাংলাদেশে সুনাম আছে এই যে একটা ছেলে এখানে বসা এরা সুন্নিতর বাগান সাজাবে 100 আমরা কোন আপনাদের এলাকা আসতে পারতাম করবো এরাই কিন্তু আমাদের এলাকার কৃতি সন্তান এরাই ডাকবিল আপনাদের আসবে অতএ সকলকে মোহাব্বত করবেন ফির জারদার সুন্নি সভা সুন্নিয়তের সাথে সকলকে ভালোবাসবেন এই দরবারে শাহজাদা যিনি আমি দেখলাম এই ছেলেটা ভাই শফিকুল ইসলাম ভাই আমাকে বারবার ফোন দিত আমি বিরক্ত হতাম না ভালো লাগতো আমার কাছে কিন্তু দেখলাম লোকটা আসে চোখের পানি ফেলা কান যে চোখে পুরুষ এত সহজে কান্দে না ও পুরুষের কান দ্বারা হৃদয় থেকে আসে কথা বলো ঠিক না বেঠিক তো দোয়া করবেন আল্লাহ পাক যেন আমরা সহি সালামতে যেতে পারি তো আমাদের আমাদের ফির যিনি ফির সাহেব কে আপনারা আসেন আল্লাহ মাসির ইসলাম সুন্নি আল পাদরি আমি হুজুর কাবদার কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন সুন্নিয়তের মাঠে ময়দান আপনাদের হক ফির মাশায়েখদের কদমে যেন আপনাদের মতো পাগলদেরকে কদম কবুল করে আপনাদের দোয়া নিয়েই তো আমরা বেঁচে আছি কারণ আপনারা হলে আমাদের জন্য বট বৃক্ষ আপনারা হচ্ছেন আমাদের জন্য ছায়া আপনাদের ছায়া তুলে আশীর্বাদ সুন্নি বক্তারা জায়গা জায়গা যাইতে পারে না হয় কোনো ভূতি নেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু